আজকে আমি আপনাদের দেখাবো হেডফোনের জ্যাকের গোড়া থেকে সমস্যা হলে কীভাবে ঠিক করতে হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই সমস্যার সমাধান করতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতেছেন এই গোড়া থেকে সমস্যাটা। তো এই গোড়া থেকে যদি সমস্যা হয় হেডফোনের, তাহলে আপনাকে এখান থেকে এটা কেটে ফেলতে হবে। তারপর আপনাকে হেডফোনের এই জ্যাকটাকে ভালোভাবে কেটে নিয়ে এটার ভিতরে কানেকশন দেওয়ার জন্য যে পয়েন্টগুলো আছে সেগুলো বের করে নিতে হবে। তো আস্তে আস্তে আপনাকে এই কাজটা করতে হবে খুব সাবধানতার সাথে। আপনাকে এই তারটা ছিঁড়ে তারপরে তারের ভিতর থেকে তারগুলো বের করে নিয়ে আসতে হবে। প্রত্যেকটা তারকে ভালোভাবে বের করতে হবে যাতে কোনো তার ছিঁড়ে না যায়। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটা একটু বড় হতে পারে, সেজন্য সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। এখন আপনাকে সোল্ডারিং আয়রন দিয়ে একটা একটা তার পোর্টের সাথে কানেকশন করে নিতে হবে। খুব সাবধানতার সহিত করতে হবে যাতে একটা তার একটা সাথে তারের সাথে লেগে না যায়। একটু সময় নিয়ে করতে হবে। তাড়াহুড়ার কাজ কখনোই ভালো হয় না, তাই আপনাকে সময় নিয়ে করতে হবে।
এখন চেক করে নিতেছি আসলে কানেকশন ঠিক হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ইয়ারফোন প্লাগ ইন লেখা আছে, আপনারা প্লাগ আউট। তো আমার কানেকশন সঠিক হয়েছে। যদি ইয়ারফোন প্লাগ ইন প্লাগ আউট লেখা আসে অবশ্যই, তাহলে বুঝতে পারবেন যে আপনার কানেকশন ঠিক হয়েছে। আপনারা এখন এই পোর্টটাকে ঢাকার জন্য কলম ইউজ করতে পারেন, তাহলে আপনাকে কলমটা এই মাপে কেটে নিতে হবে। অথবা আপনারা যদি আগের যে ঢাকনা ছিল পোর্টের মধ্যে সেটা ইউজ করতে চান, তাহলে আপনাকে এটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন আপনাকে ব্লো গান দিয়ে এটা কানেকশনটাকে একটু ঢেকে নিতে হবে। আপনাদের কাছে যদি ব্লো গান না থাকে তাহলে আপনারা সুপার গ্লু ইউজ করতে পারেন। তারপর আপনাকে প্লাস্টিক আবরণটার মধ্যে ভালোভাবে সুপার গ্লু লাগিয়ে নিতে হবে। দেন এই পোর্টের মধ্যে বসিয়ে দিতে হবে। ভালোভাবে করে নিতে হবে যাতে কোনো জায়গায় না সমস্যা থাকে। ধন্যবাদ বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন মজার ভিডিও পাওয়ার জন্য।